Hello friends, this is JR and you are watching JR's English. আজকে আমরা ক্লাস নবম দশম শ্রেণীর একটি প্রজেক্ট নিয়ে এসেছি এবং এই প্রজেক্টটি হলো আমাদের মূলত নেচার স্টাডির উপরে। সো এই প্রজেক্টটি কিভাবে তৈরি করতে হবে সেটি আমরা আজকে দেখে নেব। প্রথমে আমাদের প্রজেক্ট তৈরি করতে গেলে একটি ফ্রন্ট পেজ তৈরি করতে হয়। সো ফ্রন্ট পেজ আমরা তৈরি করব এবং প্রথমে আমরা লিখব ইন্টারনাল ফরমেটিভ এভালিউশন। এই কথাটি প্রথমেই লিখব, তারপরে এবিসি হাই স্কুল অর্থাৎ তুমি তোমার নিজের স্কুলের নাম লিখবে। তারপর সাবজেক্ট, এটা ইংলিশ, তাই ইংলিশ সাবজেক্ট লিখতে হবে। নেম অফ দ্য মেথড, এটা হবে নেচার স্টাডি, এখানে লিখতে হবে এভাবেই। এরপর দেখো টপিক অফ দ্য প্রজেক্ট আছে আ ওয়াক ইন দ্য ফরেস্ট, সুন্দরবনে বেড়াতে যাওয়ার একটা অভিজ্ঞতা নিয়ে তোমার নেচার স্টাডি করতে হবে। সুন্দরবনে কি দেখেছো না দেখেছো সেসব নিয়েই। এবং এটি লেখার পর তোমাকে লিখতে হবে তোমার নিজের নাম, নেম অফ দ্য স্টুডেন্ট বলে তোমার নাম। এরপর ক্লাস 9 বা 10, সেকশন এ, রোল নাম্বার 1, তোমাদের যেমন যা রোল নাম্বার হবে সেরকম লিখবে। রেজিস্ট্রেশন নাম্বার থাকলে সেটা লিখবে। আর সেশন অবশ্যই 2023। আর মাধ্যমিকের যদি তোমরা করো এটা, তাহলে তোমরা লিখবে 2023-24। সো এরপরের পেজ হবে অ্যাকনলেজমেন্ট, অর্থাৎ কৃতজ্ঞতা স্বীকার। যে স্যার তোমাদের এই প্রজেক্টটি দিয়েছেন তার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এই পেজটি তৈরি করতে হয়। I would like to express my special thanks of gratitude to my teacher বলে তোমার শিক্ষকের নাম লিখবে এখানে, who gave me the golden opportunity to do this wonderful project on the topic nature study. I have come to know many things. I am really thankful to him. I would also like to thank my friends and parents who helped me a lot in finalizing this project within the limited time frame. এটা লেখার পর তোমাকে লিখতে হবে সবার নিচে তোমার সিগনেচার অফ দ্য স্টুডেন্ট বলে তোমার নিজের সই করতে হবে, নিজের নাম লিখতে হবে। এর পরের পেজ হবে সার্টিফিকেট, এটি তোমার স্যার দেবেন তোমাকে, সেরকম করে লিখতে হবে দিস ইজ টু সার্টিফাই দ্যাট বলে তোমার নিজের নাম লিখবে। স্টুডেন্ট অফ ক্লাস 9 অথবা 10 যেটি হবে সেটি, সেকশন রোল নাম্বার দিয়ে দেবে তোমাদের, হ্যাজ কমপ্লিটেড দ্য প্রজেক্ট এন্টাইটেলড নেচার স্টাডি আন্ডার মাই সুপারভিশন টু দ্য বেস্ট নলেজ। দ্য প্রজেক্ট কনসিস্টস অফ দ্য empirical study conducted by the students. In my opinion, the work is of requisite standard expected from a 9th অথবা 10th, যে ক্লাস হবে সেটা লিখবে, ক্লাস স্টুডেন্ট। I wish his or her success in life বলে সিগনেচার অফ দ্য টিচার নিচে লিখবে, সেখানে তোমার স্যার সই করবেন। এরপর টেবিল অফ কন্টেন্টস কী হবে, ইন্ট্রোডাকশন, তারপর আউটপুট অফ দ্য প্রজেক্ট, কনক্লুশন। এই তিনটি কথা লেখা থাকবে টেবিল অফ কন্টেন্টসের পেজে। পরের পেজে চলে যাব। পরের পেজ দেখো ইন্ট্রোডাকশন, যেটা আমরা প্রথমে লিখেছিলাম সেটা কি লেখা হবে, নেচার স্টাডি ইজ আ স্টাইল টু এনজয় দ্য আনসিন বিউটি হিডেন ইন নেচার। A famous nature lover writes, nature study cultivates the child imagination. There are so many wonderful true stories that he may read with his own eyes, which affects his imagination. At the same time হবে ওটা, nature study cultivates in him a perception and regard from what is true and the power of expression. Nature study gives the child practicable and helpful knowledge. এটি ইন্ট্রোডাকশন লিখতে হবে। এরপরে হবে আউটপুট অফ দ্য প্রজেক্ট, এটা ওয়াক ইন দ্য ফরেস্ট তার নিচে লিখবে এবং সেটি হবে সুন্দরবনের উপরেই। সুন্দরবনে তুমি কি দেখেছো সেটার উপরে। টুলস, সে দেখতে গেলে কী কী লাগবে সেগুলো লিখতে হবে। টুলস, আ ক্যামেরা, আ বাইনোকুলার অ্যান্ড অ্যান এয়ার গান। যেহেতু যাচ্ছ সুন্দরবনে তাই এয়ার গানও একটা রাখতে হবে সঙ্গে, নাহলে বাঘের ভয়। ডেট অ্যান্ড টাইম দেবে, তুমি কবে বেড়াতে গিয়েছিলে সেটার ডেট একটা দিলে, এখানে 20 মে 2023 দেওয়া আছে at 8 AM। লোকেশন সুন্দরবন, 100 কিলোমিটার অ্যাওয়ে ফ্রম মাই হাউস, তোমার বাড়ি থেকে যতটা দূরে সেটা লিখবে, এখানে উল্লেখ করবে। তারপর অবজারভেশন, তুমি কি দেখবে সেটা নিয়ে। আই ওয়েন্ট টু সুন্দরবন উইথ মাই পেরেন্টস অ্যান্ড মাই টিচার। We observed many unknown things and many unknown trees, animals, birds, etc. Animals, এবারে কী কী লিখছো দেখো। In the dense forest of Sundarban, we could sight from our vehicle a few animals such as Royal Bengal tiger, lion, deer, crocodile, leopard,
wild cats, monkeys and some other unknown animals. এটা অ্যানিমালসের লিস্ট হয়ে গেল। এবারে ট্রি, গাছ কী কী দেখেছো? Verdant forest is a popular spot for watching vegetation. It includes ট্রপিক্যাল, এটা ট্রপিক্যাল হবে, এটা একটু রাইটিংয়ে ভুল হয়েছে, deciduous trees like সুন্দরী, গোরান, হেন্তাল, গামার etc. বার্ডস আছে, কী কী দেখে নাও। ইন সুন্দরবন I saw very few types of birds. The birds were very beautiful. The birds were the beauty of Sundarban. Birds which I had seen were peacock, a black-capped kingfisher, grey-handed headed fishing eagle, brown fish, owl etc. এগুলো আমরা দেখেছি। রিমার্ক, এবারে মন্তব্য একটা লিখতে হবে। I was spellbound to see the unknown world of nature. The unseen and unheard birds, animals, insects and trees moved me very much. এটি রিমার্কে লিখে দেবে। এরপর কনক্লুশন একটা লিখতে হবে। Fathomless beauty of nature were unseen to me, which lasts long in my inner eyes. I felt so much peace in a day outing. Really, nature is true and independent. We can continue study of nature and observe it. বলে তোমার সেখানে লিখতে হবে সিগনেচার অফ দ্য স্টুডেন্ট, এদিকে তোমার সই, এবং সিগনেচার অফ দ্য টিচার বলে তোমার স্যার সই করবেন। সো আশা করি ভিডিওটি তোমাদের যথেষ্ট কাজে লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে যারা নতুন আসছো, এবং ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করবে, কমেন্ট করে জানাবে তোমরা দেখছো তোমাদের চ্যানেল জেআরস ইংলিশ। দেখতে থাকো এবং শিখতে থাকো নতুন নতুন জিনিস। সো আপাতত এই পর্যন্ত, টেক কেয়ার অ্যান্ড গুড বাই।